বিশ্বাস ভাঙছো না? ভাঙছো তো। আমার আর কি, অনেক কষ্ট পাবো, কান্না করব, কিন্তু আপনি এমন একজন মানুষকে হারাইছেন যে কিনা আপনাকে পাওয়ার জন্য এই শখের বয়সে সফলতার পিছনে দৌড়াইতো। আপনি এমন একজন মানুষকে হারাইছেন যে কিনা আপনাকে হারানোর ভয়ে বারবার ব্যর্থ হয়ে ভেঙে যাওয়ার পরও আবারও উঠে দাঁড়াইতো। ভালোবাসবে তো, অনেকেই ভালোবাসবে, হয়তো আমার থেকে কম ভালোবাসবে, নয়তো আমার থেকে বেশি ভালোবাসবে, কিন্তু ম্যাডাম আমার মতো আর কেউ ভালোবাসবে না আপনাকে।